হ্যালো নমস্কার সবাই। তো আজকে আমরা দেখব কিভাবে ফ্রিতে রিংটোন ওয়ালপেপার ডাউনলোড করব। খুবই সুন্দর সুন্দর পপুলার রিংটোন ওয়ালপেপার, বিশেষ করে মেয়েদের জন্য খুবই কাজে লাগে। মেয়েদের অনেক পছন্দের রিংটোন এখানে পেয়ে যাবেন। অসংখ্য রিংটোন, এতটা রিংটোন আছে যে আমরা দেখে শেষ করতে পারবো না। তো চলুন আগে দেখে নেওয়া যাক, তারপর আমরা কথা বলি। তো ওটার জন্য আমাদেরকে কিছু করতে হবে না, জাস্ট আমাদেরকে ফার্স্ট একটা প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো চলুন দেখা নেওয়া যাক। তো ওটার জন্য আমাদেরকে প্রথম প্লে স্টোর ওপেন করতে হবে। তো আমি প্লে স্টোর ওপেন করতে জাস্ট ওয়েট। তো প্লে স্টোর আসতে হবে। তো প্লে স্টোর আমি ওপেন করছি। তো আমি এখান থেকে বেরিয়ে যাই। চলে আসার পর আমাদেরকে এখানে লিখতে হবে জিন্দেগি। তো আমি লিখে নিয়েছি। তো সরি, এই দেখুন জিন্দেগি লিখে আমরা সার্চ করবো। যে দেখুন আমি সার্চ করছি। সার্চ করার পরে যে দেখুন এখানে অনেক অ্যাপস চলে আসছে। এখানে আসার পরে যে দেখুন সেকেন্ড যে অ্যাপসটা চলে আসছে, যে দেখুন এই অ্যাপসটা জিন্দেগি ওয়ালপেপারস অ্যান্ড রিংটোন, এটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। তো চলুন দেখানো যাক। তো আমি ক্লিক করছি। এই যে দেখুন ক্লিক করার পরে যে দেখুন জিন্দেগি ওয়ালপেপার অ্যান্ড রিংটোন, এটা ক্লিক করে আমাদেরকে এটা ডাউনলোড করতে হবে। তো আমি অলরেডি ডাউনলোড করছি, তাই আমারটা ওপেন দেখাচ্ছে। তো আপনারা ডাউনলোড করে নেবেন এই অ্যাপসটা। ডাউনলোড করার পর আমরা এখান থেকে ওপেন করবো। তো চলুন আমরা ওপেন করে দেখি। এই ওপেনে ক্লিক করছি, জাস্ট ওয়েট, ওপেন হচ্ছে আমাদের অ্যাপসটা। জাস্ট ওয়েট। এই যে দেখুন আমাদেরকে ইন্টারনেট লাগবে, ইন্টারনেট ছাড়া কিন্তু হবে না, ইন্টারনেট কানেকশন লাগবে অবশ্যই। তো এই যে ওয়েট, আমাদের অ্যাপসটা ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হওয়ার পরে যে দেখুন করি একটু ওয়েট। এই যে দেখুন রিংটোন এখানে অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন, সব টাইপের, বাংলা, হিন্দি, ইংলিশ, অল টাইপের রিংটোন আপনারা পেয়ে যাবেন। ওয়ালপেপারও পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই সুন্দর। তো এই থ্রিটোটা যদি ক্লিক করি, এই যে রিংটোন, এই রিংটোনে যদি আমি ক্লিক করি, তো এই যে দেখুন ওয়ালপেপার, এই যে দেখুন খুবই সুন্দর রিংটোন আছে। এই যে দেখুন অসংখ্য রিংটোন আছে, এত রিংটোন আছে আপনারা দেখে শেষ করতে পারবেন না। তো এই যে দেখুন খুবই সুন্দর রিংটোন আছে। তো জাস্ট আমি একটা ছোট্ট একটা রিংটোন আপনাদেরকে শোনাচ্ছি। তো আমি এটা ক্লিক করছি। এই দেখুন কত সুন্দর এই রিংটোন। এই রিংটোন যদি আমরা ডাউনলোড করতে যাই, তো আমরা ওখানে ক্লিক করব। ক্লিক করার পর
এই যে দেখুন এই ডাউনলোড অপশান আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করছি। এই যে দেখুন এখান থেকে সেট রিংটোন, এখান থেকে আমরা ডাউনলোড করে রিংটোন সেট করতে পারি। তো সেভ টু ফোল্ডার, আমি যদি নিচেটাতে ক্লিক করি তো আমরা এখানে ডাইরেক্টও সেভ করতে পারি, বা আমি এখান থেকে ডাউনলোড করেও, বা আমি বিনা ডাউনলোড এখান থেকে সেট করতে পারি রিংটোনও। তো আমি সেভ টু গ্যালারি ফোল্ডার করে দিলাম। তো এলাও, তো জাস্ট ওয়েট। এই যে দেখুন আমাদের ফোল্ডার কিন্তু সেভ হয়ে গেছে এডিওটা। তো আমরা এখান থেকে সেই এডিওটা খুঁজে নিয়ে আমরা সেট করতে পারি। তো আমরা এখান থেকে যে দেখুন সেট রিংটোন যদি আমরা ক্লিক করি, তো এই যে দেখুন আমরা ডাউনলোড যদি ক্লিক করে যে দেখুন সেট রিংটোন, এটাতে ক্লিক করে আমরা ডাউনলোড রিংটোন সেট করতে পারি। তো এইভাবে আমরা যে কোনো রিংটোনকে আমরা ডাউনলোড করতে পারবো বা সেট করতে পারবো ডাউনলোডটা। তো আমরা এখান থেকে এটাকে ব্যাক করব। তো আমি ব্যাক করছি। তো আমরা যদি ওয়ালপেপার দেখতে চাই তো ওয়ালপেপার এখান থেকে সুন্দর সুন্দর আছে। এই থ্রি ডটে ক্লিক করব, এই যে ওয়ালপেপারে ক্লিক করব। ওয়ালপেপারে ক্লিক করার পর আমাদের একটু ওয়েট করতে হবে জাস্ট। এই দেখুন অনেক সুন্দর সুন্দর এখানে ওয়ালপেপার পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর ওয়ালপেপার, সব টাইপের ওয়ালপেপার পেয়ে যাবেন। তো আপনাদের যেটা পছন্দ আপনার সেই ওয়ালপেপারটা আপনারা নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা ওয়ালপেপার ডাউনলোড করে দেখাচ্ছি। তো আমি এই ওয়ালপেপারটা ডাউনলোড করছি। এই যখন পপুলার এসব ওয়ালপেপার, এই যে দেখুন কত সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে। এই যে দেখুন, তো আমি এটা ডাউনলোড করে দেখছি। তো এই ডাউনলোডে ক্লিক করব। এখান থেকে ডাউনলোডও করে নিতে পারে, সেভ টু মিডিয়া ফাইলও করতে পারে। তো আমি এখানে ডাউনলোড করলাম, ডাইরেক্ট সেভ করলাম। তো আমি সেট ওয়ালপেপারে যদি ক্লিক করি, এই দেখুন ওয়ালপেপার আপডেট, আমাদের ওয়ালপেপার সেট হয়ে গেছে। তো আমরা যদি এখান থেকে ডাইরেক্ট ব্যাক যাই, এই যে দেখুন আমাদের ওয়ালপেপারটা কিন্তু সেট হয়ে গেছে। তো এইভাবে আমরা যে কোনো ওয়ালপেপার বা রিংটোনকে আমরা সেট করতে পারবো এখান থেকে। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ঠিক আছে, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো ওকে বাই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে বাই, টাটা।